করুণা নিয়ে এসেছেন। মহাপ্রভু সুদর্শনকে আবাহন করেছিলেন, সেই মহাপ্রভুর চরণে তিনি প্রণিপাত নিবেদন করে জীবের পক্ষ হয়ে বলছেন, এই কলিযুগে তাদের জন্ম, কলির নিষ্পেষণে তারা জর্জরিত, তাদের যদি শাস্তি দেওয়া হয়, দণ্ড দেওয়া হয়, তাহলে হবে তোমার পতিত পাবন নামে কলঙ্ক। এই জন্য তুমি তাদের ক্ষমা করে দাও প্রভু। তারা ক্ষমার যোগ্য, আর দোষ কি? তাদের তো কোনো দোষ নেই, তোমার মায়াই তাদেরকে মায়াচ্ছন্ন করছে। তাদের সেই শক্তি নেই এই মায়া থেকে উত্তীর্ণ হতে পারে, সেই জন্য তুমি তাদের ক্ষমা করে দাও। এভাবে শ্রীমান মহাপ্রভুর রাতুল চরণে ক্ষমা প্রার্থনা করলেন। জীবের উদ্দেশ্যে তিনি বলছেন, যে হে জীবগণ, গম্ভীর রজনী রাজত্ব করিছে, বাঘ চড়ো গ্রাম জুড়ি, চড়ো গ্রাম জুড়ি, রাজত্ব প্রভু বন্ধু রঙ্গে গোপাল মিত্র সঙ্গে, প্রভু বন্ধু রঙ্গে গোপাল মিত্র এলো নানাদি ঘুরি, এলো নানা বৃদ্ধ হরিমিত্র জরাজীর্ণ গাত্র, বৃদ্ধ হরিমিত্র জরাজীর্ণ, রাতে চোখে ঘুম না, রাতে চোখে না, যেতে পাশ কাঠি, তাহার বাড়িটি যেতে সুদালোকে যায়, উত্তরে গোপাল, গোপাল মিত্র আমি, উত্তরে গোপাল, গোপাল মিত্র আমি, উত্তরে গোপাল সঙ্গে আর আছে কেহ, সঙ্গে আর আছে একজন মুখে পক্ষ কহি উঠে, চতুর বটে সেহ, একজন মুঠে ভক্ত কহি উঠে, সুচতুর বটে সেহ, কত দূর গিয়া অমিয় মতিয়া, অমিয় প্রভু বন্ধু হাসি, শুনো হে গোপাল বলিয়াছ ভালো, শুনো হে গোপাল তুমি আমারও যে করি ভুলিয়াছ, ভুলিয়াছ তুমি ভালো বলিয়াছ, ভালো বলিয়াছ
বলিয়াছ বলিয়াছ ওগো গোপাল মিত্র তুমি ভালো বলিয়াছ ভালো বলিয়াছ আমি তো মাদে মুটে সকলে মুকেশ ভবের মুটে যে আমি মুকেশ ধন্য ভরা পাপের পশরা ধন্য ভরা ফসর ফসর আমাদের ক্লেশ ধন্য ভরা পাপের পশরা পাপের পশরা আমি বহি যে দিবস জামি বহি যে দিবস জামি জগতের ধারে বলি ধারে ধারে গলি ধারে বোঝা বোঝা দাও বলি বলি কেঁদে কেঁদে বলি দাদা বলি কেঁদে খেতে বলি তবু তো না দে মোরে তারা বহিতে না পারে পিঠ ভেঙে পড়ে তবু তো না দে মোরে বোঝা কাড়ি নিতে জীবে শান্তি দিতে এবার এসেছি নামি তাদের বোঝাকে নিতে জীবে শক্তি এবার এসেছি জীবে শান্তি দিতে বোঝা কাড়ি নিতে পাপি তাপিরা যে পাপ করে যদি ওই পাপ তাপ জ্বালা যন্ত্রণা ভালো মন্দ সবাই সব কিছু যদি আমাকে অর্পণ করে দিত তাহলে তাদের আর দুঃখ থাকতো না, কিন্তু তারা তো সেই পাপের বোঝা আমাকে দেয় না। তাই আমি এবার নেমে এসেছি কেন? বোঝা কাড়ি নিতে জীবে শান্তি দিতে এবার এসেছি নামি। পাতক মন্দার ভার বহিবার একমাত্র মোটে আমি। পাতক মন্দার পর্বত সদৃশ জীবের পাপ রাশি, এই পাপ আমাকে তো দেয় না, দিচ্ছে না। তাই আমি নেমে এসেছি তাদের পাপ জোর করে ছিনিয়ে নিতে। গোপাল মিত্র নামক একজন ব্যক্তি তার পরিচয় দিয়েছিলেন যে একজন মোটে আমার সঙ্গে আছে। মোটে মানে হলো মজুর, কুলি। প্রভু গোপনে গোপনে ভ্রমণ করতেন রাত্রিবেলা, কাউকে দর্শন দিতেন না। গোপাল মিত্রকে নিষেধ করেছিলেন, তুই আমার পরিচয় দিবি না, কেউ যদি জিজ্ঞেস করে তোমার সঙ্গে কে আছে বলবি না, আমার পরিচয় দিবি না। হরিমিত্র বলে একজন বৃদ্ধ, রাত্রিবেলা ঘুম নেই, তার বাড়ির পাশ কেটে যেতে হরিমিত্র বুঝতে পারলেন কে যায়, বলে শব্দ করলেন। গোপাল মিত্র তাড়াতাড়ি উত্তর দিলেন, আমি গোপাল মিত্র। কিন্তু যা শব্দ শোনা যাচ্ছিল তা একজনের হাঁটার শব্দ নয়, সঙ্গে যেন আরো কে আছে। এই জন্য হরিমিত্র আবার প্রশ্ন করলেন, তোমার সঙ্গে কে আছে? এবার পড়ে গেলেন বিপদে। প্রভু তো নিষেধ করেছেন তাকে পরিচিত করাতে। এবার তিনি তাৎক্ষণিক একটি বুদ্ধি আঁটলেন, বলেন একজন কুলি আছে আমার সঙ্গে। কতদূর গিয়ে গোপাল মিত্রকে দাঁড় করিয়ে
প্রভু বন্ধু সুন্দর বললেন, গোপাল, তুই যে আমার পরিচয় দিয়েছিস, এটাই আমার প্রকৃষ্ট পরিচয়। আমি মুঠে, আমি কলি, আমি মজুর, আমি জগতের সকলের পাপের বোঝা বহন করার জন্য এসেছি। তোদের পাপের বোঝা তো আমাকে দিচ্ছিস না। পিঠ ভেঙে পড়ে বহিতে না পারে, তবু তো না দেয় মরে। এবার বোঝা কাড়ি নিতে, জীবে শান্তি দিতে এবার এসেছি আমি। পাতক মন্দার ভার বহিবার একমাত্র মুঠে আমি। এই হলো প্রভু জগৎ বন্ধু। তিনি আমাদের অহৈতুকী করুণা করার জন্য এসেছেন। নিত্যানন্দ তো বলেছিলেন, আগের জগায় মাদাইকে অপরাধী সাব্যস্ত করেছেন। বলেছেন কি, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? কলসির কানার বাড়ি মেরে আমার মস্তক ফাটিয়ে দিয়েছিস, কিন্তু তোদের দণ্ড দেব না। প্রভু বন্ধু সুন্দর তাদের কোনো অপরাধই স্বীকার করলেন না। জীবের কোনো অপরাধ থাকতেই পারে না, কারণ জীব অসহায়, অকিঞ্চন। এই হলো সেই বাহিরে নিতাই চাঁদ গোরা বুকে বরা, এই প্রভু জগৎ বন্ধু কালো চৈতন্য চাঁদ নিত্যানন্দ সিন্ধু হিন্দু বহির নিতাই অন্তর প্রভু জগৎ ব্রজলীলা গৌর লীলা মহাসম্মিলন, ব্রজলীলা গৌর লীলা মহাসম্মিলন, ব্রজলীলা গৌর লীলা মহাসম্মিলন, ব্রজলীলা গৌর লীলা মহাসম্মিলন। হরি গুরুর জগৎ গৌর হরি মহাবতার, হরি গুরু জগৎবন্ধু মহাবতার, হরি গুরুর জগৎ মহাবতার, হরি গুরু জগৎবন্ধু মহাবতার, হরি গুরুর জগৎ মহাবতার, হরি গুরু জগৎবন্ধু মহাবতার, হরি গুরুর জগৎ মহাবতার। হরি গুরু জগৎবন্ধু মহাবতার। কিন্তু ভগবান যখন আসে, সবাই বুঝতে পারে না তিনি চতুর শিরোমণি, আর কি তিনি গোপন প্রিয়, লুকিয়ে থাকেন। শিবকে দেবাদিদেব মহাদেবকে নির্দেশ দিয়ে রেখেছেন ভগবান শ্রীকৃষ্ণ, হে দেবাদিদেব মহাদেব, হে শিব শম্ভু, তুমি যত পারো আমাকে ঢেকে রাখো, গোপনে রাখো, জীব যেন আমায় ধরতে না পারে। যদি ধরতে পারে আমার খেলা ভেঙে যাবে। আমি খেলা ভাঙতে চাই না, খেলা খেলতে ভালোবাসি। জীব যেন আমার কাছে না আসতে পারে, আমার মায়ায় যেন সে ঘুরতে থাকে। সে ঘুরলে এই লুকোচুরি খেলায় সে যতক্ষণ আমাকে ধরতে পারছে না, ততক্ষণ খেলা সাঙ্গ হবে না। আমি খেলা খেলার জন্যই এসেছি, যুগে যুগে আসি, এবং গোলকে থেকেও আমি অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে খেলা করছি। আমাদের জাতীয় কবি, বৈষ্ণব ভাবাপন্ন কবি কাজী নজরুল ইসলাম, খেলিছ হে বিশ্বলয়ে বিরাট শিশু, আনমনে খেলেছ হে বিশ্বলয়ে বিরাট শিশু, আনমনে খেলেছ। প্রলয় সৃষ্টি তব পুতুল কেলা, নিরজনে প্রভু নিরজনে খেলেছ হে বিশ্বলয়ে বিরাট শিশু, আনন্দে খেলেছ।
নিরজনে খেলেছ হে বিশ্বলোকে বিরাট শিশু তারকার বিশ্বসী এলো না তো হে উদাসী পড়িয়া আছি রাঙা পায়ের কাছে রসি নেত্য তুমি হে সুখে দুঃখে হাসিছ খেলিছ তুমি আপন শোনে নিরজনে নিরজনে খেলিছ এ বিশ্বলোকে বিরাট তিনি খেলছেন সাধারণ শিশু নয় বিশেষণটা কি দেখেন বিরাট শিশু শিশু নয় শিশুর মতো এই চন্দ্র তারা নক্ষত্র রবি শশী সব যেন তোমার খেলার সামগ্রী তারকা রবি শশী খেলো না তবু এই খেলায় তিনি ধরা দিতে চান না বন্ধু সুন্দর জীবের পক্ষ হয়ে তাদের আমাদের কলিহত জীবের পক্ষে গৌর সুন্দরের কাছে সুপারিশ করলেন এই যে নিত্যানন্দ যার নিত্য আনন্দ আছে তিনি নিত্যানন্দ জয় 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 মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র জয় মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র স্বয়ং শম্ভু সীতানা স্বয়ং শম্ভু সীতানা স্বয়ং শম্ভু সীতানা স্বয়ং শম্ভু সীতানা সঙ্গে করে এনেছে স্বয়ং শম্ভু সীতানা সঙ্গে স্বয়ং শম্ভু সীতানা সীতানা তো সুপাহ অদ্বৈত জয় জয় মধুকৃষ্ণ রাধুনী সন্নিধান জনজনী সন্নিধান বাহু তুলি কানে ফুলি ফুলি আসে বাহু তুলি খাটে ফুলি ফুলি বসন তিতিল ধামে ঘোষণ তিতিল নিজ বহুমনে কোন ঘর নিজ বহু মনে বন বন উঠে জোরে জোরে লক্ষ উঠে দূরে দূরে লম্ফ বাহু তুলি কাঁদে ফুলি ফুলি আসে বাহু তুলি কাঁধে ফুলি ফুলি দেহে বিপরীত কম্প দেহ বিপরীত কম্প অদ্বৈত হুঙ্কারে সুরধুনি তীরে অদ্বৈত হুঙ্কারে সুরমুনি তীরে আইলা নাগর আইলা নগর তাহার পিড়িতে আইলা তুলিতে তাহার ফিরিতে আইলা পুরীতে উদয় নদী আমার উদয় নদী আমার উদয় নদী আমার উদয় নদী আমার জয় শ্রী সীতানাথ করিলাবে জয় শ্রী সীতানাথ করিলাবে নন্দের নন্দন হরি নন্দের নন্দন হরি ব্যক্ত করিল ব্যক্ত করিল
করিল ব্যক্ত ছিল যাহা ব্যক্ত করিল ব্যক্ত ছিল যাহা ব্যক্ত করিল গোলক থেকে এনে দিল ব্যক্ত করিল গোলক থেকে এনে দিল ব্যক্ত করিল গোলক থেকে এনে দিল গোলক থেকে এনে দিল গোলক থেকে এনে দিল লোকে গোপনে ছিল গোলক থেকে এনে দিল জয় শ্রী সীতানাথ হরিণবে গত জয় শ্রী সীতানাথ হরিণবে নন্দের নন্দন হরি নন্দন হরি কহে বৃন্দাবন অদ্বৈত চরণ বৃন্দাবন অদ্বৈত চরণ হিয়ার মাজারে ধরি হিয়ার মাজারে ধরি হিয়ার মাঝে রাখিব ভক্ত মাঝে রাখিব ছাড়িয়া নাহি করিব ভক্ত মাঝে রাখিব ছাড়িয়া নাহি করিব অদ্বৈত চরণ ছাড়িয়া নাহি করিব অদ্বৈত চরণ জয় ভাগর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ জয় জয় গদাধর শিবাসাদি গৌরবৃন্দ জয় জয় শ্রীবাস পণ্ডিতে জয় দাও ভাই দিবস জয় শ্রীবাস পণ্ডিতে জয় দাও ভাই জরঙ্গিনা সোনার গৌর নাচে পণ্ডিতে জয় দাও রঙ্গিনা গৌর নাচে পণ্ডিতে জরঙ্গিনা গৌর নাচে গদাধরে কণ্ঠ হাজার গদাধরের জরঙ্গিনায় গৌর নাচে গদাধরের কণ্ঠ হাজার গৌর নাচে গদাধরের কণ্ঠ যদি শ্রীবাস পণ্ডিতে